এখন এক্সরে হবে বাবুই হাউস টাইপের বেড়াল না সরি কুকুর না কিছু না কিছু না কিছু না কিছু না মুখটা একটু সরাই নিন নড়েন না বেশি চুপচাপ আগে দিস না নর্মাল নড়তেছে বাস এই তুমি বাবা পাটা একটু আগায় দাও সামনে এই সামনের পাটা টান দাও একটু বাস হয়েছে ঠিক আছে কারণ আরো তো মাথায় আদর কর এই তুই আগায় যাস না তোর দেখে ডরায় হয়েছে নড়ছে তুমি এসে ডরাইল হবে তোমার পেপসোডেন্টের অ্যাডভার্টাইজ হবে পেপসোডেন্ট এই সব ফর্সা দাঁত নিয়া আও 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 নো দাঁড়াও না এটা সরাইবে হয়ে গেছে আমি এক কুকুর মানুষ সরি বেবি আমি তো বন্ধু তুমি আমার সাথে এরকম করে না না ঠিক আছে সরি হ্যাঁ তোমার দাঁতগুলি যা পরিষ্কার হেনতে দেখা যাচ্ছে পুরো ঝকঝকে তকতকে হ্যাঁ চিকচিক করতেছে পেপসোডেন্টের অ্যাডভার্টাইজ একটা হাসি দিলেই মানে কি বাতি জ্বালাইলি সরি তুমি এখন ঠান্ডা কুল বাতাস খেতে থাকো এক্সরে